চমৎকার একটা ঝাড়বাতি প্লাস ফ্যান দেখা, খুবই চমৎকার। তিনটা কালার আপনারা এটাতে পাবেন। সাদা কালার, এটা হচ্ছে অফ হোয়াইট একবারে ফুল সাদা, আর একটা আছে ওয়ার্ম কালার। এটা 12 মাস এই ফ্যানটা ব্যবহার করতে পারবেন। আমাদের এই ফ্যানগুলো হচ্ছিল 100% সাউন্ডলেস, আর এখানে যে মোটরটা ব্যবহার করছি 100% কপার মোটর প্লাস রোলার মোটর। এটা হচ্ছে কপার থাকার কারণে কখনো কয়েল পুড়বে না। এটা ওয়ারেন্টি আছে 12 বছর, এক যুগ 12 বছরের মধ্যে আপনার ফ্যান কোনো সমস্যা হলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেব। দর্শক, আজকে চমৎকার একটা ঝাড়বাতি প্লাস ফ্যান দেখাবো। অলরেডি আমাদের সামনে আছে আনকমন এই ফ্যানগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে চিস্টি ট্রেডার্সে। খুবই চমৎকার। এটা কিন্তু কালার চেঞ্জ হয়, একটু স্বামী ভাই কালারটা চেঞ্জ করে দেখেন আমাদেরকে। এটা কিন্তু সাদা কালার, এটা হচ্ছে অফ হোয়াইট একবারে ফুল সাদা, আর একটা আছে ওয়ার্ম কালার। এই হচ্ছে ওয়ার্ম কালার, খুবই চমৎকার। তিনটা কালার আপনারা এটাতে পাবেন। এটা হচ্ছে ঝাড়বাতি প্লাস ফ্যান। আর শামীম ভাই আছে। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। ভাই এই ফ্যানটা সম্পর্কে যদি একটু বিস্তারিত জানাতেন। প্রথমে আমি বলবো এই ফ্যানের নামকরণ দেওয়া হয়েছিল ধূমকেতু। আচ্ছা, ধূমকেতু। এটা হচ্ছে একটা গ্রহর নাম, এর জন্য আমরা এই ফ্যানটা ঠিক ওই গ্রহর মতো দেখতে, এর জন্য আমরা এটা নাম দেওয়া হয়েছে ধূমকেতু। আচ্ছা। আর এটা ঝাড়বাতি প্লাস ফ্যান। আপনি চাইলে শুধু ঝাড়বাতি ব্যবহার করতে চান করতে পারবেন, আপনি শুধু ফ্যান ব্যবহার করতে চান করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই ফ্যানগুলো হচ্ছিল 100% সাউন্ডলেস। এখন ডিজিটাল যুগে যদি আপনারা অ্যানালগের মধ্যে থাকতে চান তাহলে তো এটা ফ্যান কিন্তু অনেক জোরে ঘুরতেছে। ফ্যান এটা হলো আপনার 6 স্পিড, এই যে রিমোটও আছে। আপনি এটা হচ্ছে ফ্যান, এটা হচ্ছে রিভাইস। এটা আপনি রিভাইসটা হচ্ছে আপনি শীতের দিনেও ফ্যানটা ব্যবহার করতে পারবেন। শীতের দিনে পাবেন গরম বাতাস, আর গরমের দিনে পাবেন ঠান্ডা বাতাস। কিভাবে পাবেন? এখন ফ্যানটা দেখেন আমার বামে ঘুরতেছে, এখন পাবেন গুলো গরম বাতাস। আর যখন আমি আপনাকে এই দেখেন এখন দিয়ে দিলাম, আমি ফ্যানটা কিন্তু ফ্যানে দিছি, এটা এখন নিজের থেকে বন্ধ হবে, বন্ধ হয়ে আবার সে নিজের থেকে ডান দিকে ঘুরবে। দেখেন, এই দেখেন ডান দিকে ঘুরবে, সে নিজের থেকেই ঘুরবে, এই যে ঘুরতেছে। আচ্ছা, হ্যাঁ, এখন পাবেন হলো আপনি ঠান্ডা বাতাস। হ্যাঁ, আপনি এটা 12 মাস এই ফ্যানটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এটা শীতের দিনেও করতে পারবেন, গরমের দিনেও করতে পারবেন। এই ফ্যানের ওয়ারেন্টি গ্যারান্টি আছে? এটা ওয়ারেন্টি আছে 12 বছর, এক যুগ 12 বছরের মধ্যে আপনার ফ্যান কোনো সমস্যা হলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেব। আর এখানে যে মোটরটা ব্যবহার করছি 100% কপার মোটর প্লাস রোলার মোটর। এই রোলার মোটর কারণে আপনি কিন্তু ফ্যানের সাউন্ড নাই, আপনি দেখেন কোনো শব্দই পাবেন না। আর এটা হচ্ছে কপার থাকার কারণে কখনো কয়েল পুড়বে না। এর জন্য আমরা কয়েলের গ্যারান্টি দিচ্ছি 5 বছর। 5 বছরের মধ্যে যদি কয়েল পুড়ে যায় আমরা ফ্রিতে চেঞ্জ করে দেব। এটা কোন দেশের প্রোডাক্ট? এগুলো ভাই মালয়েশিয়ান কোম্পানি, কিন্তু আমাদের দেশে চায়না থেকে আছে, অ্যাসেম্বলিং হচ্ছে চায়না। আচ্ছা, এছাড়া কি আর কোনো মডেল আছে আপনাদের কাছে? আমার কাছে অনেক মডেল আছে, অনেক ঝাড়বাতি আছে, অনেক রকম ফ্যান আছে। আমাদের এই যে নাম্বারগুলো আছে এগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, প্রত্যেকটা নাম্বারই। আপনারা যদি আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ করে ফোন দেন আমরা ভিডিও কলে দেখাতে পারবো বা ভিডিও দিতে পারবো, এবং কি অনেক রকম ছবি আছে, আমরা ছবিও দিতে পারবো। আচ্ছা, এটার দাম কেমন রাখছেন ভাইয়া? এটার ভাই মূল্য আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 38,500 টাকা। এটা আমাদের রিটেল দোকানে আমরা 38,500 টাকা একদমে স্টিকার লাগানো আছে। এখন আমরা এই রমজান মাসে বা রমজান উপলক্ষে এটার মূল্য দিচ্ছি মাত্র 26,500 টাকা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো ছিল লাক্সারি আইটেম, স্টক সীমিত, অনেক অল্প আকারে আসে। যারা নিবেন অতি তাড়াতাড়ি নিয়ে নিবেন। আচ্ছা আচ্ছা, যেহেতু এগুলো হচ্ছে লাক্সারিয়াস আইটেম, আপনার হয়তোবা আসেই 50 পিস 100 পিস, এত আসে না ভাই, অতিরিক্ত হলে 20 থেকে 25 পিস আছে। হ্যাঁ, এর বেশি আনা যায় না, কারণ এগুলো গভর্নমেন্ট বেশি আনার জন্য এলাও দেয় না। আচ্ছা আচ্ছা, কারণ এগুলো হচ্ছে আপনার শখের জিনিস, শৌখিন, এগুলো তো ট্যাক্সও বেশি থাকে। হ্যাঁ, শৌখিনতা জিনিস, এর জন্য ট্যাক্স বেশি, আকারও কম আনতে হয়। আচ্ছা, দাম থাকবে হচ্ছে তাহলে হচ্ছে 26,500 টাকা। আচ্ছা, ঢাকায় কি হোম ডেলিভারি? ঢাকায় যদি নেন আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। আমাদের শপে যদি আইসা নেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এবং ঢাকার বাইরে যারা নিবেন আমরা কোরিয়ারে দিব। অনেক প্রবাসী ভাই আছে যারা অনেক টাকা খরচ করে বাড়ি করেন, বা দেখা গেছে বাড়িতে ডেকোরেশন করেন, ওইখানে একটা সুন্দর ফ্যানও লাগাইতে চান, অবশ্যই এগুলো আপনাদের লাগবে বা পছন্দ হবে। এটা আপনারা যদি নেন আমরা কোরিয়ারে পাঠাবো। অনেকেরই আছে কোরিয়ারে যাওয়ার লোক থাকে না, বা কোরিয়ারটা অনেক দূরে হয়ে যায়, ওই ক্ষেত্রে আমরা ঢাকা থেকে লোক দিয়ে আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। ওকে, তো বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 26,500 টাকা। আপনারা চাইলে ঢাকা নিউ মার্কেট, এটা হচ্ছে নিউ মার্কেট নিউ সুপার মার্কেটের নিচতলায় চিস্টি ট্রেডার্স 819 নাম্বার দোকান। আপনারা চাইলে শপে এসে দেখে শুনেও কিন্তু এই ধরনের ফ্যান গুলো নিতে পারেন। আর এটা কিন্তু আপনার রিমোট আছে, আপনি কিন্তু রিমোট অপারেটিংটা করতে পারবেন। এই যে রিমোট, আর এখানে আপনার এই যে রেগুলেটর আছে, এখানে আপনার টাইম সেটিং আছে,
এটা হচ্ছে আপনার রিভাইস, এটা হচ্ছে ফ্যান, আর এটা হচ্ছে আপনি ফ্যানের বাতাসটা ছড়াই দিবে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা চাইলে যাদের যেটা পছন্দ হয় সারা বাংলাদেশ থেকে এই ধরনের ঝাড়বাতি প্লাস ফ্যানগুলো নিতে পারেন।